বয়সটা কারোর একদিন কিংবা 100 বছর কিংবা তারও বেশি, কিন্তু আমার বয়সের খোঁজ রাখে না কেউ। জন্মের প্রথম দিন থেকেই আমার কোলে ঠাঁই নিয়েছো, কত মায়া মমতা দিয়ে ভরিয়ে রাখতাম। তারপর কালের নিয়মেই বাড়ন্ত দেহ, অভিজ্ঞ মন, ওরা দিনের পর দিন আমার ভালোবাসা ভুলে গিয়ে আমার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ শিরা উপশিরায় অক্ষুব্ধ অত্যাচার করতে থাকে। সব কিছু ভুলে যায়, আমার থেকে শুধু নিতেই থাকে, নিতেই থাকে। পরিণামে যা দেয় তা নিয়ে মাঝে মধ্যে কয়েকবার গ্লোবাল সামিট, রিজিওনাল মিটিং, শুধু এসবই চলতে থাকে। অসাধারণ এক বুদ্ধিমত্তা নিয়ে কিছু স্ট্যাটিস্টিক্সকে কাজে লাগিয়ে স্থির করে আমার উপর অত্যাচারগুলো যদি একটু কমানো যায়। কখনো আমি পুড়ে ছাই হয়েছি, ওরা বলে গ্লোবাল ওয়ার্মিং। কখনো অসহ্য ভারে আমার পা কেঁপেছে, ওরা বলে আর্থকোয়েক। কখনো তাপ সহ্য করতে না পেরে আমি গলে গিয়েছি, ওরা বলে ভরা ডুবি। কখনো আমার উপর ভয়ঙ্কর সব পরমাণু চার্জ করে আমার অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন করেছে, আর তারপর বলছো আমরা কত উন্নত, বিজ্ঞানের মিরাক্কেল। আমি যেখানে মাথা উঁচু করে বাঁচি সেখান থেকেও রক্ষা দাওনি, নিজেদের স্বার্থের নেশায় মাথা গুঁড়িয়ে দিয়েছ, আর অবোধ শিশুর মতো নাম দিয়েছ ভূমিধস। আমার যেখানে অবাধ বিচরণ, তোমাদের সেবায় দিন রাত বয়ে যেতাম, সেই স্রোতকে স্তব্ধ করেছ, বানিয়ে দিয়েছ ডাস্টবিন। নিজেদের কুকর্মের অবাঞ্ছিত নোংরা জড়গুলোকে দিয়ে আমার ধবধবে সাদা শরীরটাকে কালিমা লিপ্ত করেছ, আর বলছো আরবানাইজেশন। তোমাদের বিষাক্ত নিঃশ্বাস হজম করে বেঁচে থাকার একমাত্র উপাদানে ভরিয়ে দিতাম আমি, তুমি ধারালো অস্ত্র দিয়ে দিন দিন কুপিয়েই যাচ্ছ। শুধু তাপ দিয়ে নয় গো, ইচ্ছে করে আমার ফুসফুসে আগুন ধরিয়েছ, প্রচার করেছ দাবানল। সহ্য করতে না পেরে আমি চরম উন্মাদনায় এদিক ওদিক ছুটে বেড়াই, তোমরা ভয় মুখ লুকাও, আর আমার উপর দোষ চাপিয়ে বলো সাইক্লোন। সবুজ শস্য শ্যামলা ধরণীকে আজ বানিয়েছ কৃত্রিম খেলাঘর, তোমরা আমায় নিয়ে খেলেছ। আমাকে মারার নেশায় অনেক বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়েছ, আমার শরীর আজ শুষ্ক, একটুখানি রসতীর্ণ হতে চাই। আমার ফুসফুস আজ বিষাক্ত, একটুখানি অক্সিজেন চাই। আমার জ্বলন্ত রক্তিম ত্বক আজকে চাই একটুখানি শীতল অনুভূতি। আমার বুক আজ অবিরত কম্পমান, চাই একটুখানি স্থিরতা। আমার কোল আজ কণ্ঠকাকীর্ণ, চাই একটুখানি মলিনতা। আমার ঠোঁট ফেটে চৌচির, চাই একটুখানি সরসতা। আমার সারা শরীর আজ অবশ, চাই আরো আরো কয়েকটা দিন বাঁচতে। তোমরা যেমন টার্গেট ফিক্সড করো মিসাইলের, আমি তেমন কিছু করিনি, শুধু তোমাদের আমার যন্ত্রণা বোঝাতে সেই প্লাস্টিকে ভরেছি, যেখানে আমারও দম বন্ধ হয়ে আসত, বাঁচার তাগিদে কত কেঁদেছি, কেউ কর্ণপাত করেনি। এবার বুঝো নিউটনের থার্ড ল, তোমাদের আবিষ্কার তো কত বড় বড়, আর আমার তো নিতান্তই তুচ্ছ। চোখেও দেখা যায় না, ছোঁয়াও যায় না, কি দারুণ না, অদৃশ্য একটা জীবাণু।